ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল যাযাবর বাপি। তো আজ আমি বাজারে এসেছি, কিছু শাকসবজি নেব। তো চলুন, তো শাকসবজির পাশাপাশি আমি কিছু শশা নিব। এটা হলো আমাদের কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের হনুমান মন্দিরের গলি। আর এখানেই গ্রামাঞ্চল থেকে অনেক সবজি বিক্রেতা টাটকা টাটকা তাজা সবজি নিয়ে মার্কেটে বিক্রি করতে আসেন। তো এখান থেকেই আমি আজ সবজি বাজার করব। দেখুন কি সুন্দর সুন্দর তাজা তাজা সবজি উঠেছে। শশা নিব। তো শশা কত করে দাদা? একটু জোরে বলেন। 30 টাকা কিলো। 30 টাকা, কম সম হবে না? না, হবে না, বাঁচবে না। এগুলো কোথাকার শশা? তুফানগঞ্জের লোকাল শশা। তুফানগঞ্জের লোকাল শশা, ঠিক আছে। তো আমায় 500 গ্রাম শশা দেন। কচি কচি দেখে দেবে, বেশি বড় দেবে না, কচি কচি পাবেন। এই কচি কত করে গো? 2 টাকা দিয়ে দিলাম। এই কচি কত করে? না বেশি দিয়েন না, আমি প্রতিদিনই নিয়ে যাই। ঠিক আছে, বেশি দিলাম, নেন। এই কচি কত কচু? চলে গেছিলাম 35 টাকা। কচু 35 টাকা বলছো? 25 টাকা। খুব সুন্দর কচু, খেয়ে দেখেন, ভালো লাগবে। একদিন নেবেন আর আবার আসতে হবে। একটি হেলদি খাবারের রেসিপি দেখাচ্ছি, আপনারা প্রত্যেকেই খেতে পারেন গরমের দিনে। তাছাড়া বিশেষ করে সুগার, প্রেশার, বিভিন্ন রোগের পেশেন্টরা এটা খেতে পারে। তার জন্য একটা শশা লাগবে, এই যে আমি একটা শশা নিয়েছি, দেশি শশা। আর একটা লাগবে কাঁচা লঙ্কা, আর লাগবে 1 প্যাকেট জলজিরা। তো জলজিরা সম্পূর্ণ লাগবে না, অল্প লাগবে। তো চলুন, হ্যাঁ দেখুন আমি শশাটা কেটে নিচ্ছি কুলার দিয়ে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই খেতে মজা লাগে। তো ফাইনালি আমার শশাটা কাটা হয়ে গেছে। ঠিক এভাবে করে নেবেন, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। আমার হয়ে গেছে, এবার আমি বটি দিয়ে এটাকে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়েও করতে পারেন, আমার বটি দিয়েই খুব ভালো লাগে কাটতে। এক সাইজ করে কাটবেন। বিভিন্ন ডিজাইন ভাবে অনেকে কাটে। আমি এভাবেই কাটি। কেটে নিলাম, এবার কাঁচা লঙ্কাটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন লঙ্কাটাকে কিন্তু এভাবেই কাটতে লাগবে। এবার আমি জলজিরাটাকে কেটে নিচ্ছি।
শশাগুলোকে খুলে খুলে নিন, আলাদা আলাদা করে নিন। এবার এর মধ্যে জলজিরা ছিটিয়ে দিন। আমি গ্যারান্টি দিচ্ছি, যে কোনোদিন শশা খায় না সেও শশা খাবে। এবার এটাকে হালকা করে এভাবে আলতো করে মেখে নিন। একবার খেয়ে দেখবেন কি স্বাদ। আমি খাচ্ছি, সেই স্বাদ। দেখুন শশাটা লঙ্কাটা পড়াতে আরো স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিবেন অনেক অনেক। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে। আপনারা ভালো থাকবেন।